বর্ষার সময় বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, তবে মাত্রাতিরিক্ত কোনো কিছুর ফলাফল যে শুভকর হয় না সেটি বৃষ্টির পরিমাণের ক্ষেত্রেও সমানভাবেই প্রযোজ্য। সে কারণেই বিগত কয়েকদিনের প্রবল বৃষ্টিপাত বিপজ্জনক এক অবস্থায় দাঁড় করিয়েছে পুরো দক্ষিণ পূর্ব এশিয়াকে। গত কয়েকদিন ধরে দক্ষিণ কোরিয়ায় মুষলধারায় চলা বৃষ্টির কারণে শুরু হওয়া বন্যা ও ভূমিধসে এ পর্যন্ত অন্তত ৪০ জন মারা গেছে। এর পাশাপাশি ঘরবাড়ি ছাড়তে বাধ্য হতে হয়েছে কয়েক হাজার মানুষকে। রবিবার সকালে দেশটির চ্যাংইয়ং প্রদেশের কাছে অবস্থিত অসং টানেলে বন্যায় আটকে পড়া গাড়ি থেকে অন্তত ১৩ জনের মরদেহ উদ্ধার করেছে উদ্ধারকারীরা। এখনও পর্যন্ত ৬৮৫ মিটার দীর্ঘ বন্যা কবলিত টানেলটিতে ঠিক কতজন মানুষ আটকা পড়ে আছে সেটি নির্দিষ্ট করে বলতে পারছে না কর্তৃপক্ষ। ধারণা করা হচ্ছে অন্তত ১৫টি যানবাহন সেখানে আটকে আছে। এছাড়াও দেশটির স্বরাষ্ট্র ও নিরাপত্তা মন্ত্রণালয়ের পক্ষ থেকে অন্তত ১০ জনের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না এবং ৯ জন আহত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। মন্ত্রণালয়টির পক্ষ থেকে আরও জানানো হয় যে কেবল দেশটির পূর্বাঞ্চলে অবস্থিত গিয়ংস্যাং প্রদেশেই ১৬ জনের প্রাণহানির খবর রেকর্ড করা হয়েছে। বেশিরভাগ মানুষই ভূমিধসে প্রাণ হারিয়েছেন। ঘরবাড়ি, রাস্তাঘাট ও ফসলি জমি সব পানির নিচে তলিয়ে গেছে। দেশটির সংবাদ মাধ্যম ইয়োনহাপ জানায়, রবিবার পুরো দক্ষিণ কোরিয়ার ৫,৫৬৬ জনের বেশি মানুষকে জোরপূর্বক তাদের বসতবাড়ি থেকে সরিয়ে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও সূত্র মতে ৪টি প্রদেশের অন্তত ৮,৩০০টি ভবন এখনও বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। এরই মধ্যেই দক্ষিণ কোরিয়ার প্রধানমন্ত্রী হান ডাক-সু ভূমিধসের আশঙ্কায় থাকা অঞ্চলের মানুষদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন বলে নিশ্চিত করেছে সংবাদ মাধ্যমটি। গত বছরেও দেশটির রাজধানী সিওলে প্রবল বর্ষণে রাস্তাঘাট, ঘরবাড়ি ও সাবওয়ে তলিয়ে যাওয়ার পাশাপাশি অন্তত ৯ জন মানুষের প্রাণহানির রেকর্ড করা হয়েছিল। দক্ষিণ কোরিয়ায় নতুন করে আবারও প্রবল বর্ষণ শুরু হওয়ার কয়েকদিন আগেই দেশটির প্রতিবেশী রাষ্ট্র জাপানে বন্যায় ৬ জনের প্রাণহানি ঘটে। পাশাপাশি এতে ১৯ জন আহত হওয়ারও খবর পাওয়া যায়। এমনকি সপ্তাহের শুরুতেই জাপানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে জরুরি সতর্কাবস্থা জারি করতে বাধ্য হয়েছে দেশটির আবহাওয়া সংস্থা। চলতি জুলাই মাসের শুরুতে ভারী বর্ষণের কারণে সৃষ্ট বন্যায় দক্ষিণ পশ্চিম চীনের চংকিং শহরেও অন্তত ১৫ জনের মৃত্যু রেকর্ড করা হয়েছে। একদিকে ভারী বর্ষণে সৃষ্টি হওয়া বন্যা ও ভূমিধসে তলিয়ে গেছে প্রতিবেশী ভারতের উত্তরাঞ্চল। দেশটির রাজধানী নিউ দিল্লি সহ হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ড মিলিয়ে এ পর্যন্ত অন্তত ১৪৮ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। এছাড়াও বহু মানুষ নিখোঁজ রয়েছে। দিল্লিতে গত ৪৫ বছরের রেকর্ড ভেঙে যমুনা নদীর পানি ৬৮১ ফুট উচ্চতায় প্রবাহিত হওয়ায় সেখানকার জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। অন্যদিকে আসামের ১৭টি জেলার অন্তত ৬৭,০০০-এরও বেশি বাসিন্দা ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রহ্মপুত্র সহ বিভিন্ন নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এই পরিস্থিতিতে ভুটানের কুরিছু বাঁধ থেকে পানি ছাড়া হয়েছে। ফলে সেখানকার বন্যা পরিস্থিতি আরও উদ্বেগজনক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। নানা কারণেই বন্যা ও ভূমিধস হতে পারে, তবে পরিবেশ বিজ্ঞানীরা পুরো দক্ষিণ এশিয়া অঞ্চল জুড়ে গত কয়েক বছরে আশঙ্কাজনকভাবে বৃষ্টিপাত বেড়ে যাওয়ার ঘটনাকে বেশ উদ্বেগজনক বলে সতর্ক করে দিয়েছেন। মূলত মানবসৃষ্ট কারণে চরম জলবায়ু পরিবর্তনের প্রভাব বৃদ্ধি পাওয়ায় বৈশ্বিক উষ্ণতাকেই অস্বাভাবিক এই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য দায়ী করছেন তারা।